বন্ধুরা এখনও তৈরি আমার যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি দেখতে পাচ্ছেন বন্ধুরা সেটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করবো যে সকলে আছেন ভালো। ইসব বন্ধুগণ, আজ আমি আপনার সামনে চমৎকার একটি অ্যাপ শেয়ার করবো। সো বন্ধুরা, এই অ্যাপটি কি কাজ আজ আমি আপনাকে শিখে দেবো। সো বন্ধুরা, এই অ্যাপটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। এছাড়া আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনার চাইলে সেখান থেকে সোজা পারেন ইনস্টল করে নিতে। সো বন্ধুরা, এই অ্যাপটির কাজ হচ্ছে আপনারা কি যারা পাখির সুরকে পছন্দ করেন, সো বন্ধুরা এই অ্যাপটি ওনাদের জন্য অবশ্যই কাজে আসবে। সো বন্ধুগণ, প্লে স্টোর থেকে ইনস্টল হওয়ার পর সিম্পলি আপনারা ওপেন উপরে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি ওপেনে ক্লিক করলাম। বন্ধুরা, ওপেনে ক্লিক করার মধ্যে দেখতে পাচ্ছি আমার একটু লোডিং হচ্ছে। তো বন্ধুরা, লোডিং হওয়ার পরে আপনার সামনে দেখতে পাচ্ছেন যে অ্যাপটি গেছে ওপেন হয়ে। সো বন্ধুরা, এখন যদি আপনার যদি কোনো পাখির সুরকে যদি শুনতে চান তাহলে সেখানে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি ক্লিক করলাম। সো ফ্রেন্ডস, আপনারা শুনতেই পাচ্ছেন যে আমি ক্লিক করছি আর হলো পাখির সুরটি হচ্ছে। তো বন্ধুরা, কোন পাখির কোন নাম সেটি এখানে সিলেক্ট করা আছে। তো এখানে আমি ক্লিক করছি। সো ফ্রেন্ডস, এখন যদি আপনারা যদি যে কোনো একটি রিংটোন করতে চান, তাহলে যদি সেভ করতে চান তাহলে জাস্ট এখানে ক্লিক করে রাখবেন। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি হাত দিয়ে ক্লিক করে রাখলাম। বন্ধুরা, ক্লিক করে রাখার পরে আপনাকে হাতটি এভাবে এভাবে উঠিয়ে নেবেন। সো বন্ধুরা, উঠিয়ে নেওয়ার পর এখানে তিনটি অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। একটি হচ্ছে SMS, আর একটি হচ্ছে ফোনে যদি সেভ করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, আর যদি আপনারা অ্যালার্মে যদি সেভ করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। সো বন্ধুরা, এখানে তিনটি থেকে আপনাদেরকে যে কোনো একটি কাজ আসবে। সো ফ্রেন্ডস, আমি যেহেতু মনে করি যে সব মিলে খুবই চমৎকার একটি অ্যাপ। সো বন্ধুগণ, আশা করবো অ্যাপটি আপনাদের খুবই হবে পছন্দ। সো বন্ধুগণ, আজকে এই ছিল টিউটোরিয়ালটি। আগে অন্য একটা ভিডিও আপনার সামনে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকু।